আচ্ছা, হার্নিয়া আর কাশির মধ্যে কি কোনো সম্পর্ক আছে? কাশি তো ধরুন চেস্টে বা গলার কোনো প্রবলেম থেকে হয়। আর হার্নিয়া ধরুন পেটে বা কুঁচকিতে হয়। তো এর মধ্যে সম্পর্কটা ঠিক কি? নমস্কার, আমি ডক্টর দিব্যকান্তি দত্ত। খুব সহজ ভাষায় বললে ক্রনিক কাফ হলো হার্নিয়ার একটি রিস্ক ফ্যাক্টর। ব্যাপারটা বোঝানোর জন্যে আপনাদেরকে বলি, যখনই কারোর কাশি হয় তখনই পেটের মধ্যের যে প্রেশার, অর্থাৎ যাকে বলা হয় ইন্ট্রা-অ্যাবডোমিনাল প্রেশার, সেটা বেড়ে যায়। এইবার এমনি যে সাধারণ কাশি, যেটা এমনি সাধারণভাবে হয়ে থাকে, সেক্ষেত্রে পেটের যে প্রেশারটা বাড়ছে সেটা পেটের মাংসপেশি সামাল দিয়ে নিতে পারে। কিন্তু সমস্যাটা হয় যখন কারোর ক্রনিক কাফ থাকে, অর্থাৎ দীর্ঘদিন ধরে কাশি যেটা সারছে না বা খুব ভায়োলেন্ট কাশি হচ্ছে। এই ক্ষেত্রে যখনই কাশি হচ্ছে তখনই পেটের ভেতর যে প্রেশার এক ধাক্কায় অনেকটা বেড়ে যাচ্ছে। এইবারে এই ধরনের কাশির ক্ষেত্রে কি হচ্ছে, পেটের যে মাংসপেশি তার উপর মারাত্মক চাপ পড়ছে। তো চাপ বারে পড়তে কি হবে, একটা সময় পেটের মাংসপেশি আস্তে আস্তে দুর্বল হতে থাকবে। অথবা পেটের মাংসপেশি যদি কোনো কারণে আগে থেকেই দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রে সেই মাংসপেশির মধ্যে একটা ছিদ্র বা ডেহিসেন্স তৈরি হবে এবং সেখান দিয়ে চাপে পেটের ভিতরের নাড়িভুড়ি আস্তে বাইরে বেরিয়ে আসতে থাকবে। একে বলা হয় হার্নিয়েশন। অর্থাৎ এই যে ক্রনিক কাফ, এটা হার্নিয়ার একটি রিস্ক ফ্যাক্টর। তো এর ইম্পোর্টেন্স হচ্ছে দুটো। প্রথমত, কারোর যদি হার্নিয়া আগে থেকে না থাকে, সেক্ষেত্রে ক্রনিক কাফের জন্যে নতুন করে হার্নিয়া হতে পারে। আর দ্বিতীয়ত, ধরুন কারোর ক্রনিক কাফ ছিল, হার্নিয়া অপারেশন করিয়ে নিয়েছেন কিন্তু কাশিটা আর সারানো হয়নি। সেক্ষেত্রে কিন্তু হার্নিয়া অপারেশনের পরে এই ক্রনিক কাশি যদি থাকে, সেক্ষেত্রে তা থেকে আবার হার্নিয়া হতে পারে। অর্থাৎ হার্নিয়ার রেকারেন্স এরও এটি একটি ইম্পোর্টেন্ট রিস্ক ফ্যাক্টর। নমস্কার।